सभी टूट गया। बाय बाय, गुड मॉर्निंग गाइस, की खबर आशा करूँ भाला पड़ो है। तो आम बोलेरो पावर प्लस आनीस एन गाड़ी कंडिशन इमानो बेहद कब नारे कि काम साम अलग आस जानी बुझिए मानने मानुजे लगे विचार से हिसाब आम दाम तो कमाय मिली दी आसो और यह 2000 अपना 17 मडल जो कल निरागत आसकाली निनिले कारण तो हम अपने असुविधा हम आज फाइनल मराणले तक मैं मराणले ऊल्ज आज और भाड़ा चुनाव आसे बोले काम आज प्राय 50-60 हजार टका काम ऊल गाड़ी कास्टमारजनक कल मैं एक्सुअल गाड़ी बनबले दिल्ली तार पास फोन कर गाड़ी आम जैसे आज तैने आनीम तो गाड़ी आमक दियक और हिसाब से पैसा दीम कले तार पास मैं मैंने आनी बाहर बाहर मैं हेडेक नोल नबना एम एल हेडेक नोल क्या पाले हम मोटामुटी ने कि तरबे मैं कथा सोचा पातील पार्टी तो आज अपना गोलाघाट सरपथार है गाड़ी तो ऊल्हे अलरेडी 50 हजार पे करें अनलाइन बाकी बाकी पे कर मिली गाड़ी लै जा और देखा जाओ बाकी आज अपना भाड़ाखन जो चांस एट आए भाड़ाखन लखीमपुर पार्टी एट आलोको आक चाव पसंद लगे सीती भाड़ाखन दु पड़े बाकी और क्या गाड़ी आए नी चाँव आपडेट दी ट्राई करम गम पाए मन कानी इन तो भल ना के डिप्रेशन पड़ा है दाम बनो अलग बेसि हाथ लै ला किसान चकू चराखि तो गम पाए कि कम उपाय ना मानु पाँचा आंगुल समान नह तो सब मानु समान नह सबरे बेलेग बेलेग कथा बेलेग बेलेग अपना कथा और उपाय ना जीवन तैनक चलो बर्तमान समय बाकी बोलो देखा जाक आज कि है आपडेट तो दी ट्राई करम आपको बाकी चाय थक बोलो तो गैस बोलेरोन गोल बोलेरोन जो पास आम आक पाए गलि अपना चुकाभत नियाली चुकाभत नियाली आम लखीमपुर भाई दूटा और भाई दूटा मैंने भाड़ा दीबले भाड़ा दीबले भाई नाम तो जाना दिए शरद बनिया शरद बनिया लखीमपुर कौन डर लखीमपुर अपना एन एल कलेज बेक साइड है दिया दिया डील कर भाला लगिल दे लग पाम आक दिया ठीक है कैपकटा लैल ना कि नतुन लगे दीस चारिटा कारण कैपकटा लैल आम बेलेक गाड़ी के लगभग लगे आम भाड़ा दीबले जाते इतना अपना वेगनार जी स्ट्रिंग ग्रे आखन आम थ गई दादू स्ट्रिंग बक्स तो बनाली ने बनाल कि करी धूलि ना गाड़ी धूलि पलिस मारे आज बाकी सौगे आज आपको एकदम थूलमूलक मैं शर्ट भिडियो अपना बनाय दीम एन इतना अपना एलाइनमेंट तो मिलवा हल एलाइनमेंट मैं फार्ष्ट टाइम धुले तार पास बेकुआम कर एलाइनमेंट मिलाले एलाइनमेंट मिलवा पास धुनिया के पलिश कर पलिश कर ना दा भले आसे न दलि बाकी पलिश कर पलिश कर पीछे अपना धुनिया के अपना फुल भिडिओ बनम गाड़ी एकदम टिपटप हो गल एलाइनमेंट मानने कि यार फार्ष्ट टाइम आम कि बनाई यू क्लास प्लेट बनाल तार पास आज बनाल अपना स्टेरिंग बक्स तो चेन्ज कर गाड़ी एकदम टिपटप हो गल पलिश कर शर्ट फर्म के अपना तीन चार मिनट फुल भिडिओ बनाम क्या इंटरेस्ट हमें डायरेक्टली लो पड़े गाड़ी तो तो गैस गाड़ी खूब धुनिया के साफा कर दिले और इतना अपना फुलमूलक गोटेखी देखा अपना तारपरी गाड़ी एखन फुल रिव्यू अपना बनाई तार पीछे अपना आम गई डिमो डिमोत अपना एन शिवसगर डिमो तक नियज एन आज नियज चाहूँ मैं सुविधा हमें लैम मिले मिले जो है तार आगे पटापत यह विषय थूलमूलक कह दूँ जीखि मानु ये स्ट्रिंग प्रति इंटरेस्ट आए तो ये कथा जानि लगे भल हम एकदम फास्टर पर देखा सीट तो पिछले लीस अपना की तो देखा पासी तो सेंटर लगर है फोन बाकी अपना चलिसे कि मैं ये देखा अपना गाड़ी खूब धुनिया बोले पैर थी 63/164 बर्तमान समय चलिसे ओनार हूँ अपना सेकेंड बाकी इतने अपना खूब धुनिया पलिस सलिश कर गाड़ी एकदम
লাইক নিউ শ্বোরুম কন্ডিশন হয়ে আছে বলে কব লাগবে। অক্স সিস্টেম আছে, ইয়াতে মিউজিক সিস্টেম কোম্পানি ফিটেড আছে, এসি সেসি খুব ধুনিয়া রানিং, এইবিল এসি কন্ট্রোল ফাইভ ইয়ার হয়, ওয়াইপার কন্ট্রোল, লাইট কন্ট্রোল, বাকি ইয়াতো কিবা কিবি কন্ট্রোল আছে, এই এলার্ম আছে, ফগ লাইট, এই কিমানত মানে এডজাস্ট করব পারে, আর এটা এই আপনার ইয়াত কাপ এটা হোল্ডার আছে, সব খোজ করলে ওলাব, খোজ করলে সোমাব, এই মানে মারুতি এই বস্তু খুব ভাল লাগে মো বড়িয়া। বাকি তো গ্লোভ বক্স, তো আপনার আর সি সোমাইছে, এক্সট্রা চাবি এটা ইয়াতে সোমাইছে, দুটা চাবি আছে। বাকি আপনার চাওক ড্রেসবোর্ড কি ধুনিয়া সাফ চিকুণ করে দিলে। বাকি এইবিল দাদুয়ে খুব দাঁতিটা উলিয়ালে, হাঁহি আছে, কি হাঁহিছে হাঁহিছে, অলার নাচি আছে, গান বাজি আছে। বাকি আপনার এইবিল পলিথিন খোলাই নাই দেখা পাইছো নয়, আগর পলিথিন ইয়াত লাগি আছে, মানে আনোতেই পলিথিন লগাই দিছে, এরাই নাই। বাকি আপনার এই রিডিং লাইট ডোর অফ অন করলে চলিব, বাকি সিট টিটবিল বহুত বড়িয়া করে দিলে, নেক্সট লেভেল টাইপ বলে কব লাগিব। মিউজিক সিস্টেমের বক্সকিটাও খুব ধুনিয়া, মারুতি এইকটা বক্স বহুত বড়িয়া, ধুনিয়াকে একটা গান সান বজায় আসো। বাকি ইন্টেরিয়র খুব ধুনিয়াকে দেখাল আপনার, চারিটা পাওয়ার উইন্ডো আছে, ডোর লক, এই আপনার মিরর এডজাস্ট করব পারে, এই ওআর ভিএম কন্ট্রোল, বাকি এই সাইডের পর দেখবলে এনেকা ধরনের সিট সাজান। আর পিছর সিটকিটা মানে দেখাই দিছো, পিছর সিটকিটা খুব ধুনিয়া, একদম সাফ চিকুণ করলে, একদম লাইক আপনার নতুন মানে সৌরভিয়া গাড়ি নিচিনা করে দিলে, ইমান ধুনিয়া সাফ চিকুণ করে ধুনিয়া পলিশ সলিশ করে দিলে। বাকি এটা বাহির সাইডটো পটা আপনার দেখাই দিছো, এই সাইডের পর চাবলে গেলে গাড়ি চাওক এনেকা ধরনের, আর এলোয়কিটাও দেখা পাইছো নয় কি ধুনিয়া, একদম অরিজিনাল কোম্পানি ফিটেড এলোয় হয়, টায়ার কন্ডিশনটা ইমান ভাল নয়, চলিব কাম চলিব তেনকা ধরনের টায়ার। বাকি এই সাইডের চাবলে গেলে গাড়িখানের কন্ডিশন এনেকা, আর একদম ফ্রন্ট সাইডের পর চাবলে গেলে একদম নিট এন্ড ক্লিন সাফা হয়ে গেল, স্ট্রিং গ্রে এ 06P0026 আপনি অনলাইন মারি চাব পারে, 2014 আপনার জুলাই মাহর গাড়ি হয়। বাকি এই সাইডের পর চাও খুব ধুনিয়াকে হয়ে গেল, বাকি এই সাইডের পর চাও পিছ সাইডের পর চাও খুব ধুনিয়া হয়ে আছে, গাড়িখান দেখবলে একদম লুকটো বহুত বড়িয়া হয়ে আছে। তো আপনাদের নবুলি গেলে পথার স্ক্রিনত লাগি ধরা নাম্বারটা যোগাযোগ করো, দামটো বাকি গাড়িখান খুব ধুনিয়া লাগিছে, দামটো কৈ আছো, গাড়ি উঠি লো, তারপর গাড়ি চাবলে যাম। বাকি খুব ধুনিয়া একদম এটা রানিং বড়িয়া হয়ে আছে, হলো কেন পাই আছে বহুত হয়ে গেছে চলালি তুমি কুয়া এবার গুয়াহাটি লেগে হয়ে গেছে চলালে বলছে, এটা কেন পাইছো চলে রঙিয়া লেগে হয়ে গেছে চলে, এটা হয়ে গেছে চলে কেন পাইছো, এটা ভালো লাগছে, বাকি বাইক লো ভাল হয় না, স্ট্রিং গে হয়ে গেছে ভাল বড়ো। তো গাইস বিন্দাস আহি আছো আমি তিনটা, বাকি গাড়ি একদম নিট এন্ড ক্লিন নেক্সট লেভেল টাইপ হয়ে আছে, বলছে মজাকে চলাই আছে, আর কেসটো কি হল এটা আমি গৈ আছো ডিমো কলোয়ে অল্প আগত, যে এখন নিয়স চাম, নিয়সখন যদি হয়ে যায় এখানে উঠাম বলে ভাবছো। বাকি আপনার ইন্টারভিউটো দেখালে একদম হেডরুম সেডরুম বহুত বেশি হয় ইয়ার, মানে ওখ পাখ মানুষের কারণে উইকেটারখন বহুত ভাল আর কমফর্টেবল, আর বাকি তো কলোয়ে মানে, আর আপনার পিছফালটো মানে দেখাই দিছো, ডিকিটো দেখাই দিছো, আমি যেটা আজি স্ট্রিং বক্সটো চেঞ্জ করেছিল যে এডালে স্ট্রিং বক্স হয়, এডাল স্টেইং বক্সডাল এডাল আমি চেঞ্জ করেছিলাম, এডাল আপনাদেরকেও দেখাই দিছো, ইয়াত নতুন এডাল লগা হল, পুরোনাডাল আমি লই আইলো, মরা সিং এক দিলে 40 টাকা 50 টাকা হলো পামটো নাকি, এইকেইটা প্যাকেট খাওয়াবলকে হয়ে গেছে 40-50 টাকা কেটে ডেইলি 50 টাকা প্যাকেটে খাই দিতে, বাকি যেতিয়া আকৌ বজাৰ যা ভাল হয় রজনী খাই দেই, এইকেইটাই বজাৰ যা অলপ বেয়া হলে শিখর কেবি যি পালে চলি যায় মানে তামোলো হয়ে যায়। বাকি এতিয়া ইন্টারভিউ কথাটো কলো, আর ইয়ার ফাইনালি দামটো কৈ আছো, মানে আমি 255 লগাই আছিলো 2014 লাস্ট মডেল উইগেনার আপনার স্ট্রিং গ্রে হয় এখন, আর ইয়ার দামটো মানে এতিয়া আমি লগাব লাগিব, হে 255 লগাব লাগিব, কিবা এটা চাই দিম আপনার, কিন্তু ইয়াতে আজি খরচা হল 8140 টাকা আজি খরচা হল, আর যাকালি বিল হয়েছিল 7000 কিমান টাকা, এই গ্লাস প্লেটটো আর আপনার হেঁটে খোলা মেলা ফিটিং চার্জ গোটে দিনটো লাগিলে তো গাড়িখানত, সেই সব মিলাই মিলি মানে আপনার প্রায় 8,000-15,000-16,000 মান টাকা কিনা একটা বিল হল, আর 16,000-17,000 কিনা একটা বিল হল এই গাড়ির খরচাটা বর্তমান সময়লেগে, এটা ধুয়াই মিলাই মানে 16,000-17,000 কিনা একটা হয়েছে, আর মানে ইমান টাকা খরচা করেছো বর্তমান সময়লেগে, এখানে আমি এটা 255 দিম ইনক্লুডিং ট্রান্সফার, গাড়ি কিন্তু একদম টিপ টপ কন্ডিশন, আপনাদের আহক চাওক পছন্দ লাগবে নালাগবলে মানে প্রশ্নই নাই, গাড়ির কন্ডিশন বহুত বড়িয়া, 16-18 এনেকা গাড়ি নিচিনা হয়ে আছে, মানে মানে ইন্টেরিয়র বা আউটার যেখানে আপনার দেখা পাইছে কালার সালার মানে বহুত বড়িয়া হয়ে আছে, অরিজিনাল পেইন্টত আছে। বাকি এটা বলক এখনের দামটো কলোয়ে আপনার, বাকি এটা ডিমো যাও, ডিমো যদি নিউজখন চাও পছন্দ লাগিলে সেইখন লৈ মেলি যাম, বাকি এটা বিন্দাস গৈ আছো, আর বলক এটা পাইছো আপনার চেপন নাহরণী, বলক এ সাউন্ড দে বে তো গাইস, বিন্দাস আপনার আহিলো, অকমান টাইম লাগিলে ডিল করতে, অকমান দেরি লাগিলে মানে আমি যেটা গাড়িখন ডিল করিলো, তারপর আপনার গাড়ি মানে এটা আমি লো এখন নিউজ স্ট্রিং ফোন আইলো,
এয়ারবেগ সার্বেগ সব আছে। 2000 আপনার এখন হয়ে গেল 20 মডেল নিয়স কোন মডেল এটু নয় কম আপনার 71376 বর্তমান সময়লেকে চলি আছে, ঠিক আছে। বাকি আপনার এটু মিউজিক সিস্টেম কোম্পানি ফিটেড ডাবল এয়ারবেগ আছে। বাকি ইন্টেরিয়র খুব ধুনিয়া হয়ে আছে, ফার্স্ট ওনার গাড়ি হয়, 71000 জেনুইন চলি আছে, কোম্পানি সার্ভিসের কথা আপনি চাব পারিব। বাকি আপনার ভিতর সাইডটা মানে দেখাইলো, গাড়ির দামও কই আছো, কালারটো দেখা পাইছেন, এটা কিবা কি এটা আসলে আসিস চাব লাগবে, কিবা ব্লু বলে কয়ে আছে। বাকি গাড়ির পিছফালের সাইডটো চাও, টায়ারকিটা নতুন, এটা টায়ার খালি লগাব লাগবে, এটা টায়ার মানে নিজে লগাই লম। বাকি পিছফালের কন্ডিশনে নয়, গাড়ি খালি বহুত লেতেরা হয়ে আছে আপনাদের ন বলে কলে, এই নিয়াজ 2020 ফার্স্ট ওনার গাড়ি হয়, 71000 চলিলে ন বলে কলে গাড়িখন লোক পড়ব। টায়ার কন্ডিশনটা চাও, এটা টায়ার খালি অল্প টপা হয়ে আছে, এই মানে নতুন লগাই দিম এটা নতুন টায়ার। বাকি আপনার স্ক্রেচ বলে সুরাকে কোবাত কোবাত আছে, মানে দেখাইছো রব, ইয়াত অকনমান স্ক্রেচ অকান আছে বারো দেই, এখন অকান স্ক্রেচ আছে, এখনও অকান আছে, এইখানে মানে দরকার হলে মারি দিম বোলে কোনবাই কয় বোলে নকৰিব পাৰি, ইয়াত অকান আছে, এইখানে স্ক্রেচ আছে। বাকি কারেন্ট গোল, মিউজিক সিস্টেম বহুত বঢ়িয়া আছে দাদু ভাই। বাকি কেমন ভাই চলাই নতুন গাড়ি, একদম নেক্সট লেভেল গ্রেনাইট নিয়স নিয়স। বাকি গাইজ আপনাদের গাড়িখন কিন্তু রাতে সময় বেশি ভালকে দেখা নাপাব, কিন্তু ধুই মেলি দিলে যেটা ধুলি চুলি বহুত লাগি আসলে, তো এইটার কারণে ইমান বেশি ভাল নেদেখব, এটা দিনতে রাতে এনেকা ধরনের পোহর যে দেখা পাইছে আর, কিন্তু দিন ভালকে ধুই মেলি যেটা পলিশ সলিশ করে দিম, তেতিয়া গাড়িখন একদম ধুনিয়াকে অরিজিনাল দিয়ে আপনি দেখা পাব, ধুলি চুলি বহুত বেশি লাগি আছে। বাকি এখন 2020 মডেল নিয়স ফার্স্ট ওনার গাড়ি হয়, ন বলে গেলে আপনাদের পটাপট লোক পাইব। পিছফালে আপনার সেন্সরও আছে, রিভার্স সেন্সর সব আছে। বাকি লো বলে গেলে আপনাদের পটাপট স্ক্রিনে লাগি থাকা নাম্বারে যোগাযোগ করো। আর গাড়িখন আমি ভ্যালু লগাই আছো 450 ইনক্লুডিং ট্রান্সফার, 2020 ফার্স্ট ওনার নিয়স আইটেন নিয়স গ্র্যান্ড আইটেন নিয়স। তো লো বলে গেলে পটাপট স্ক্রিনে লাগি থাকা নাম্বারে যোগাযোগ করো। আর এই ভিডিওখন আমি ইমান ঘন্টে আজি এন্ডিং করে দিছো, নেক্সট ভিডিওত আকৌ লগ পাইছো। আর যদি ওয়েগানাখন লো বলে ওয়েগানাখন দেখাবলে স্ট্রিংরে, এখন আপনি 250 ইনক্লুডিং ট্রান্সফার হয়ে পাব, আর এখন পাব আপনি 450 ইনক্লুডিং ট্রান্সফার ফার্স্ট ওনার হয়। তো লো বলে গেলে পটাপট স্ক্রিনে লাগি থাকা নাম্বারে যোগাযোগ করো। নেক্সট ভিডিওত আকৌ লগ পাইছো, বাই বাই, সি ইউ, বাই বাই গাইজ।